আপনার মোবাইলে স্পিকারের আওয়াজ কি খুব কম হয়? আপনার মোবাইলে স্পিকারের আওয়াজ আগে যেরকম বেশি হতো এখন তার থেকে অনেকটা কমে গেছে। তো আজকের আপনাকে এই ভিডিওটার মধ্যে দেখাবো আপনার মোবাইলের স্পিকারের আওয়াজটি কিভাবে আপনি বাড়াবেন অথবা আপনার মোবাইলের স্পিকারের আওয়াজটি দ্বিগুণ করবেন। তো তার জন্য আপনাকে এই ভিডিওটা পুরো দেখতে হবে। তো এই ভিডিওটার মধ্যে আপনাকে দেখাবো আপনি আপনার মোবাইলের স্পিকারের আওয়াজ কিভাবে ক্লিন করবেন এবং আপনার মোবাইলের স্পিকারের আওয়াজটি বুস্ট করবেন। তো আমি মহিন্দ্র আর আপনারা দেখছেন মহিন্দ্র টেকনিও চ্যানেল। আর যারা যারা নতুন এই চ্যানেলে এসেছেন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো মোবাইলের স্পিকারের আওয়াজ বাড়াতে গেলে আপনাকে প্রথমে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে চলে আসার পর সার্চ অপশনে চলে আসবে, চলে আসার পরে ফিক্স মাই স্পিকার লিখবেন, লেখার পরে এখানে সার্চ করবেন। তো সার্চ করার পরে প্রথমে যে ওয়েবসাইটটা আছে এখানে দেখতেই পাচ্ছেন ফিক্স মাই স্পিকার, এখানে আপনি টাচ করবেন। তো এখানে টাচ করার পরে এরকম যে অপশনটি দেখতে পাচ্ছেন, তো এখানে আপনি টাচ করবেন। এখানে টাচ করার পরে আপনার মোবাইলেতে একটি আওয়াজ হবে, তো এই আওয়াজটি কিছুক্ষণের জন্য আপনার মোবাইলে হতে দেবেন। তো এই আওয়াজটি হওয়ার পরেতে আপনার মোবাইলেতে যদি কোনো জল বা কোনো ধুলো যদি আপনার মোবাইলের স্পিকারেতে জমে থাকে তাহলে সেটি আপনার মোবাইলের স্পিকার থেকে বেরিয়ে যাবে, এতে আপনার মোবাইলের স্পিকারটি ক্লিন হয়ে যাবে। তো এটি হয়ে গেল আপনার মোবাইলের স্পিকারটি ক্লিন। তো এরপরে আপনার মোবাইলের স্পিকারের আওয়াজটি বুস্ট করার জন্য আপনাকে চলে যেতে হবে প্লে স্টোরে। তো প্লে স্টোরে চলে এলাম, প্লে স্টোরে চলে আসার পর সার্চ অপশানে চলে আসবেন। তো সার্চ অপশানে চলে আসার পর সার্চের গিয়ে লিখবেন ভলিউম বুস্টার। তো এটা লিখে সার্চ করবেন। তো সার্চ করার পরে এই যে অ্যাপসটি আছে ভলিউম বুস্টার, এখানে আপনি টাচ করবেন। তো এখানে টাচ করার পরে এই যে অ্যাপসটি আছে এখান থেকে আপনি এটি ডাউনলোড করে নেবেন। তো আমার যেহেতু এটা ডাউনলোড করা আছে তাই আমি এখান থেকে ব্যাক করে নিলাম। তো ব্যাক করে চলে আসার পর এই যে অ্যাপসটি আছে এই অ্যাপসটিকে আপনি এখানে টাচ করবেন। এই অ্যাপসটি টাচ করলে আপনার পুরো ফুল স্ক্রিন হয়ে এটি ওপেন হবে না, এটা একটুখানি হয়ে নিচের দিকে ওপেন হবে। তো এখানে ওপেন হওয়ার পরে দেখতেই পাচ্ছেন যে উপরে লেখা আছে ভলিউম। তো এই যে ভলিউমটা আছে এটা হচ্ছে আপনার মোবাইলের ভলিউম। আপনি এটা মোবাইলে যেরকম সাইডে যে ভলিউম আছে চাপলে বাড়বে কমবে, তো এইটা হচ্ছে মোবাইলের ভলিউম। এরপরেতে দেখবেন যে নিচেতে আছে বুস্ট। এই যে বুস্ট বলে যে অপশনটি আছে এটিকে আপনাদের মোবাইলের যদি আওয়াজ অনেকটাই কম হয়ে থাকে তাহলে এটিকে আপনারা এখান থেকে বাড়িয়ে দেবেন। তো বাড়িয়ে 20% করবেন। তো 20% করে দিলে দেখবেন যে আপনার মোবাইলের আওয়াজটি অনেকটা বেড়ে যাবে। এবং এতেও যদি আপনার মোবাইলের আওয়াজটি কম হয় তাহলে আপনি এখান থেকে আরও কিছুটা বাড়িয়ে দিতে পারেন, এটা 30 বা 40। এটি করার পরে আপনি আপনার মোবাইল ব্যাক করে চলে আসবেন। এরপরে আপনি আপনার মোবাইলেতে কোনো গান চালাবেন। তো গান চালানোর পরে দেখবেন যে আপনার মোবাইলের স্পিকারের আওয়াজটি আগের থেকে অনেকটা বুস্ট হয়েছে এবং অনেকটা বেড়ে যাবে। তো এরকমভাবে আপনি আপনার মোবাইলের স্পিকারের আওয়াজটি ক্লিন করতে পারবেন এবং আপনার মোবাইলের আওয়াজটি বুস্টও করতে পারবেন। তো এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।